দুটো লাইট চেক করলাম, এই দুটো লাইটের মধ্যে একটা জ্বলছে আর এইটা জ্বলছে না। সব কিছু পুরাতন বাদ দিয়ে এই নতুন ডিওবিটা ওখানে আমি সেট করে দেবো। কারণ পুরাতন যে ডিওবিগুলো থাকে তার একটা সার্কিট বোর্ড থাকে, তারপরে ডিওবি থাকে। কিন্তু এখানে যে ডিওবিটা দেখতে পাচ্ছেন, এই ডিওবিটা কোনো সার্কিট বোর্ড নেই এক্সট্রা, ডাইরেক্ট লাইন দিলেই, র পাওয়ার দিলেই লাইটটা জ্বলবে। এই পুরাতন ডিওবি আর নতুন ডিওবির আমি ওই নতুনটাই সেট করব। প্রত্যেক জিনিসেরই একটা লাইফ গ্যারান্টি আছে, তাই পুরাতন জিনিসকে ছেড়ে দিয়ে আবার নতুন ইনস্টল করলে আমার মনে হয় খুবই ভালো হয় এবং লংজিভিটিটা বেড়ে যাবে।